কিছুদিন আগে আমার গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে কারণে আমার গাড়িটা দেওয়া ছিল শোরুমে সার্ভিসিংয়ের জন্য। তো এই জন্য আমি একটা আমার বন্ধুকে ডেকেছিলাম, আজকে আমার গাড়িটা দেওয়ার ডেলিভারি দেওয়ার দিন ছিল। তো ওরই সঙ্গে আমি আজকে যাচ্ছি তো গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফাইনালি আমি পৌঁছে গেলাম ইয়ামাহা শোরুমে। তো এখানে আমাকে গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য করতে হবে অনেক রকম পেপার ওয়ার্কস। তো আপনারা ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।